जय श्री राधे कृष्ण बंधुरा नमस्कार। राखी बनिए देखाबो बाच्चादेर जोन्नो खुबी सुंदर शॉर्ट्स लायन राखी। हाँ बेश एखाने माने सिंह हबे एटा जेमन एरकम राखी तार जोन्नो देखुन आमी किन्तु थ्री प्लाई रुल नियेछि। आपनारा जा खुशी निते पारेन थ्री प्लाई रुल। ए कालारगुलो नियेछि हाँ एटा टू प्लाई एटा टू प्लाई दुटो एकसंगे करबो आर ए कयेकटा गोल्डन कलर बाकी जो कलर नीते पारे नीचे तो आसन शुरू करा जाए। बंधुरा प्रथम मैजिक रिंग नहीं नेब। मैजिक रिंग नहीं है ये जस्ट मैजिक रिंग टा किछु ना अपना हाथे जेमन गिफ्ट दें सेरकम ही एइभावे भेतर दिए एइभावे नीते पारे। मैजिक रिंग निया निले तीन चारटे बा चार पाँचटा अपना चेन निये स्लिप स्टिच स्लिप स्टिच दिए बंद कर लेबेन गोल राउंड। तारपरे मैजिक रिंग टा निये एबार बंधुरा वन टू थ्री चेन निये निलाम। थ्री चेन निये डबल चेन नेब वन टू थ्री। फर्स्ट थ्री चेन एंड 15 डीसी टोटल 16 वन टू थ्री फोर फाइव सिक्स सेवन एट नाइन टेन इलेवन टुएल्व थार्टीन फोरटीन फिफ्टीन सिक्सटीन। एबार एटा टेने क्लोज कर दिलाम। स्लिप स्टिच निये नेब बंधुरा। एखाने प्रथम जे तीनटे चेन निएछिलाम सेखाने स्लिप स्टिच नहीं निलाम। एबार कि करब बंधुरा तीनटे चेन निये नेब थ्री चेन वन टू थ्री चेन सेम स्टिच वन डिसी निये निलाम। नेक्स्ट वन टू दुटो डिसी। प्रथमे तो षोलोटा माने एक प्रथम तीनटे चेन नियेछि आर पंद्रोटा डिसी निये नियेछि डबल क्रचेट प्रथम लाइने टोटाल षोलोटा हलो। एर परेर लाइने तीनटे चेन निये एकटा डिसी निलाम प्रथमटा आबार परेरटा दुटो डिसी तारपरेरटा दुटो डिसी एरकम करे पुरो लाइनटा एटा एइभाबेई हबे बंधुरा। दुटो दुटो करे इच स्टिच टू डिसी प्रत्येक स्टिचे दुटो करे डबल चेन नेब। ত্রিশটা দিয়ে প্রথম যে চেন নিয়েছিলাম সেখানে স্লিপ স্টিচ নিয়ে নিচ্ছে ওয়ান চেন নেব নিয়ে শুধু কাট করে দেব। দেখুন বন্ধুরা একটা কান বানিয়ে নিয়েছি আর একটা কান বানাচ্ছি। দেখুন জাস্ট ম্যাজিক চেন নেব। এইভাবে আপনার ম্যাজিক চেন নেবেন ক্রস করে যেমন গিট নেন সেভাবে একটা গিট মতো নিয়ে এই যে দুইটা পাশে বড় রাখবেন। আঠা দিয়ে না লাগালে এরকম গিট দিতে হবে তাই এক পাশে দুইটা একটু বড় রাখবেন নাহলে আঠা দিয়েও আপনার লাগিয়ে নিতে পারেন যদি সেলাই না করেন। ওয়ান চেন নিলাম নিয়ে এইট ডিসি নেব ওয়ান আটটা ডাবল ক্রচেট টু। প্রথমে একটা চেন নিয়ে নিয়েছি তারপরে আটটা ডাবল ক্রচেট থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট। এইট হয়ে গেল বন্ধুরা একটা চেন নিয়ে শর্ট
फिक्स कर नेब एखाने निये एकटा चेन निये केटे देब सूतो एकटु बड़ो करे काटबो गिट दिते होते पारे क्लोज कर दिल स्लिप स्टिच एस एल एस टी दिए क्योंकि जुड़ी नहीं है हाँ सीमिल बीजे मत दोपाशे रही है नट एस एल एस टी हो गल दुटो कान हो गल एबंधुरामी एट टू प्लै बोले दुटो निल थ्री प्लै हम एक जाए ठीक है एबारे मैजिक रिंग करब সুতোটা এই সঙ্গে নিয়ে নেব প্রথমে থ্রি চেন নেব ওয়ান টু স্লিপ নট নিয়ে নিয়েছি নিয়ে থ্রি চেন ওয়ান টু থ্রি চেন থ্রি চেন নিয়ে নিয়েছি বন্ধুরা এবার ডিসি নেব দুটো সেম জায়গা ওয়ান সুতোগুলো পরে আমি কাট করে ম্যানেজ করে দেব টু টু ডিসি নিয়ে নিলাম ডিসনি ওয়ান স্কিপ করব বন্ধুরা ওয়ান স্টিচ স্কিপ একটা স্টিচ ছেড়ে স্কিপ ছেড়ে দেব দিয়ে এসসি শর্ট চেন নিলাম শর্ট চেন নিয়ে ওয়ান টু থ্রি সেখানেই শুরু করলাম কিন্তু করে সেখানেই টু ডিসি টু ডিসি নিয়ে নিয়েছি আবার ওয়ান স্কিপ করে সেকেন্ডটায় একটা ছেড়ে দিয়ে দ্বিতীয়টায় এসসি শর্ট স্টিচ নিয়েছি ওয়ান টু থ্রি চেন সেম স্পেস টু ডাবল ক্রোচেট ডিসি ওয়ান ডাবল বলে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা ওয়ান অরেঞ্জ কালারটা আমাদেরটা আছে টু হয়ে গেল তাহলে কী করবো এবার একটা স্কিপ করে সেকেন্ডটায় এসসি নেব সেখানেই ওয়ান টু থ্রি চেন নিয়ে নিলাম থ্রি চেন নিয়ে সেখানেই দুটো ডাবল চেন নেব सेम स्टिच टू डीसी की करब बंधुरा वन स्किप सेकेंड फर्स्ट स्किप सेकेंड प्रथम छेड़े द्वितीयटा एससी আর একটা হবে ষোলোটা হবে বন্ধুরা ষোলো প্যাটার্ন হবে তাহলে ওয়ান স্কিপ নাম্বার সেকেন্ড এসসি হবে এসসি হবে তারপরে ওয়ান সেখানে ওয়ান টু থ্রি
दिस स्लिप स्टिच चेन कट कर दिया। नोज जो मुख नाक मुखे चल बे सदा निल मैजिक रिंग कर मैजिक रिंग मैजिक रिंग जस्ट गेट वन टू थ्री चेन निल थ्री चेन नहीं 11 1 डीसी नेब 1 2 3 4 11 टोटल फर्स्ट थ्री चेन टोटल 12 हो गल तले बंधुरा हो गल 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 फर्स्ट थ्री चेन ने 12 হলো এখন আমরা এই সুতোটার সমেত আগের সুতোটার সমেত স্লিপ স্টিচ নিয়ে নিলাম একটা কান আমি লাগিয়ে নিয়েছি অলরেডি আর একটা কান লাগাচ্ছি দেখুন এই যে দুটো মাঝখানে গ্যাপ থাকবে 1 2 গ্যাপ থাকবে আর এই দুটোর মাঝখানে এই যে দেখুন এই দুটোর মাঝখানে হচ্ছে আর এই দুটো মাঝখানে থাকবে এখন দুটো মাঝখানে গ্যাপ আর এই দুটো আর এই দুটো নিয়ে হয়েছে তাহলে এই দুটো হয়েছে এই দুটো গ্যাপ করে এখানে লাগাবো আমি তো দিয়ে নিতে হবে এইভাবে থাকবে এটা সামনের পার্ট পিছন দিয়ে নিতে হবে लेकी को सामने दिए नहीं है पेचने घूरिए नब एक तो सूत नील है इधर दुटो नीते पाए एक तो नहीं जस्ट गिट्टे दिल है देखिए दुटो ही नहीं आसि टाइट कर टेने चाहले सूत्रटा के आरेकटु एटार साथे
তাহলে আর একটু মজবুত হবে। এই কানটার সাথে একটা সুতো নিয়ে নিলাম পিছন দিকে। এবার গিটটা দিয়ে দেব, একটা তো দিয়েছি আগে অলরেডি, এবার দুটো তিনটে গিট দিয়ে কেটে দেব। এবার বন্ধুরা দেখুন কালো, এই যে নাক আর চোয়ালটা করব, তার জন্য প্রথমে এই নিচ থেকে আমি নিয়ে নিলাম সমান সমান, বা মিডিলের সেন্টার থেকেও এই যে গোলটা থেকেও তুলতে পারেন। নেওয়ার পরে মিডিলের সেন্টারে নিচ্ছি, ছোট হয়ে গেছে এই গোলটা, উল্টা থ্রি প্লাই বলে এটা, ওটা ফোর প্লাই উল। দুবার করে নেবো, একটু মোটো দেখাবে। ডাবল উল নিলে ভালো হতো। হয়ে গেছে বন্ধুরা এটা। এবার আমি এটাকে এইভাবে দেখুন, ঠিক এই গোল সেন্টারটা নিচে আছে, এই যে এই লাইন দুটোর মাঝখানে মাঝামাঝি মাথা দুটো, এই যে মাথার মানে মাথা দু মাথার কান দুটোর মাঝখানে মাথা সোজাসুজি এই দুটো, এখানে আমি প্রথমে সাদা সুতো দুটো এই জন্য রেখেছি, এখান দিয়ে টেনে নেব।
আপনারা আঠা এনে আঠা দিও এগুলো লাগিয়ে দিতে পারেন বন্ধুরা, বা সুত সুতো দিয়েও সেলাই করে দিতে পারেন। আমি এইভাবে ক্রুজ দিয়ে টেনে টেনে গিট দিয়ে দিচ্ছি, একই জায়গা দিয়ে নেব না, পাশাপাশি দুটো দিয়ে নেব, তাহলে গিটটা দিতে সুবিধা হবে। আর এই কালোটাকেও এখান দিয়ে এটা দরকার নেই নামিয়ে দেবে এখান দিয়ে। এইভাবে গিট দিয়েও করে নিতে পারেন। কালো উলের মাথাকে গিট দিয়ে সুন্দর বসিয়ে, আমার একটা আমার এই চ্যানেলেই ভিডিও আছে দেখবেন, হাতি বা মিকি মাউস বানানো, ক্যাট বানানো, তার মধ্যে দেওয়া আছে। তো চোখ দুটো আমি ঠিক এই সোজাই দেব, মাঝখানে তিনটে গ্যাপ থাকবে, এই সোজা দেব। আচ্ছা, এটা এই সুচটা ঢুকবে না, তাই এটা আমি চোখটা আলাদা সুচ দিয়ে করে দিচ্ছি, সুতোটা কেটে দিচ্ছি। বন্ধুরা দেখুন, বন্ধুরা আমার সুচগুলো এই উলের মধ্যে দিয়ে মানে পুঁতির মধ্যে দিয়ে যাচ্ছে না বলে আমি ডিরেক্ট এই নাইলন সুতো নিয়ে নিয়েছি। নাইলন সুতোটা ডিরেক্ট সরু সুচ হলে যাবে, কিন্তু আমি আবার সরু সুচে সুতো করতে হবে, তাই আমি এই নাইলন সুতোটাই একবারে নিচ্ছি। বন্ধুরা একটু বড় করে কেটে নেব নাইলন সুতোটাকে, যেন পাশে গিট দিতে পারি। দিয়ে এবার দেখুন ক্রুশ দিয়ে ওইভাবে দুপাশ দিয়ে একটা সুতো, দেখুন দুপাশ দিয়ে মাঝখানে কটা, পাঁচটা, 1 2 3 4 5, চোখের পাশে দিয়ে হবে মানে মুখের পাশে দিয়ে, তো এই পাশে নিয়ে গিয়ে সুতোটাকে ওইগুলোর মতো গিট দিয়ে নেব বন্ধুরা। তারপর দুপাশের দুটো ধরে চোখের, প্রথমে তো এই চোখের একটা চোখে গিট দেব, তারপরে দুটো চোখে মজবুত করার জন্য এইভাবে গিট দেব। তারপরে সাদা এইভাবে কিনতে পাওয়া যায়, তো আমি কিনতে পাইনি বলে কিভাবে করব সেটাও দেখিয়ে দেবো বন্ধুরা। এবার দেখুন বন্ধুরা চোখের চারদিকটা কিভাবে এরকম সাদা গোলটা, আমি তো এইভাবে রেডিমেড কিনতে পাওয়া যায় সেটা কিনে নি, তো আমি উপস্থিত এইভাবে করছি। দেখুন গোলটাকে এবার মোটা ফোর প্লাই উল্টা হলে ভালো হতো, এটা আমি থ্রি প্লাইটা নিয়েছি, ওটা যেমন ফোর প্লাই দিয়েছি, তিন চারবার ঘুরিয়ে নিয়ে সাইড দিয়ে সেলাই আটকে দেবো আমি। এটা স্টেজ মেকআপ এইভাবে দিয়ে দিলাম বন্ধুরা, মোটামুটি তিন চারবার ঘোরানো হয়ে গেল। এবার দেখুন এটাকে এই সাইড থেকে পুতির গা ঘেঁষে একবার নেব, একবার বাইরে দিয়ে নেব। ডাবল করেও নিতে পারেন তাড়াতাড়ি সুতোটাকে উল্টাকে, এভাবে তিন চারবার আমি চারদিকটা ঘুরিয়ে নেবো বন্ধুরা। দেখুন আবার বাইরেটা নিচ্ছি, এবার নিয়ে এই সুতোটা এভাবে ধরে রাখবো, ভেতর থেকে এবার নেবো পুতির গা ঘেঁষে, তাহলে সুতোগুলো আটকে থাকবে এবার এটার মধ্যে দিয়ে দিয়ে, যেন এটা সাইড দিয়ে বোঝানো যায় একদম। দিক থেকে তুলবো এটাকে, চেপে টেপে গোল করে দেবো।
মানে সুত উল্টে যেন চারদিকে ছড়িয়ে না থাকে বোঝানো যায়। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। পাশেরটাও আমি এইভাবে করে নেব। দেখুন এইবার বন্ধুরা কি করব, এই যে আমার কাছে এই দড়িগুলো আছে, তাই আমি এই যে পুরনো কি বলে গলার মালা থেকে ছিঁড়ে নিলাম। আপনারা উল দিয়েও করতে পারেন, উল দিয়ে জাস্ট চেন করে বা প্লেন উল দিয়েই করে নিতে পারেন। তো এটাকে আমি আগে এভাবে সমান সমান, দেখুন এই কানের পরে একটা ছেড়ে, দুটো কানের পরে একটা ছেড়ে, এখান দিয়ে আমি এই যে একটা ছেড়ে এখান দিয়ে আমি বের করে নেবো সুতোটা ভেতর থেকে। মাথা সবসময় বারবার সমান করে নিতে হবে। নিয়ে আবার এখান দিয়ে সেম ওপাশেও করে নেব। বন্ধুরা এপাশেও সেম করে নিচ্ছে একদম সমান সমান। এবার দেখুন বন্ধুরা ফিক্সড সেলাই করে দিলে ভালো ছাতা সুতো দিয়ে। এবার এই বড় এই পুঁতিগুলো আমার এই সুতোটা আসছে না ভেতর দিয়ে, তাই আমি এটা এইগুলো দিয়েছি, এইগুলো একটু বড় ফাঁকা আছে, এই পুঁতিগুলো দিয়েছি। আবার দেখুন এই সাদাটা মাঝখান দিয়ে যাচ্ছে না বলে আমি সাদাটা একটা দুটো যাচ্ছে না, একটা সুতো দিয়ে একটা সাইড দিয়ে কিভাবে নিয়েছি। এভাবে আপনারা ইচ্ছা মতো আপনাদের পছন্দ মতো পুঁতি দিয়ে সাজাতে পারেন বন্ধুরা। সাইড এরকম পুঁতি উল দিলে বা নাইলনের সুতো দিলে এই সুতোগুলো ভেতর দিয়ে চলে যেত বন্ধুরা। তো আমি দেখি এটাকে কিভাবে সাইড দিয়ে দিতে পারি দুটো পুঁতি। এবার এই পুঁতিটা ভরবো, দেখুন কিভাবে সরু মাথা সেইভাবে নিয়েছি, নিয়ে পুঁতিটা এইভাবে এভাবে আপনি আপনার ইচ্ছে মতো পুঁতি দিয়ে কালার দিয়ে সাজাতে পারেন বন্ধুরা। যেমন এখানে এই পরের পুঁতিটা দুটো সুতো ঢুকছে না বলে একটা ঢুকিয়ে তারপরটা এভাবে গিট দিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এটাকে আমি চারদিক দিয়ে একটু সাদাটাকে সেলাই করে নিচ্ছি গোলভাবে করে, যাতে মজবুত হয়, যেটাও করে নিয়েছি দেখুন। পুরো কমপ্লিট আমার সিংহ রাখি, বাচ্চাদের জন্য বাচ্চারা খুবই খুশি হবে, খুবই ভালো। তো এইগুলো অ্যাপ্লিকের মতো করে আপনারা ব্ল্যাঙ্কেট বাচ্চাদের সোয়েটারও লাগাতে পারেন। তাহলে হয়ে গেল অ্যাপ্লিক রাখি, বা ঘরের কোনো ফ্রিজ ওয়ার্ড্রপের মতো ম্যাগনেট দিয়েও লাগাতে পারেন। দ্বিতীয়ত দু নম্বর হয়ে গেল, আর তিন নম্বর হচ্ছে আপনারা এইভাবে করে হ্যাঁ পেছন দিয়ে একটা এই আমার এইগুলোতে পেয়ে যাবেন। এই যে নিলেই যে রাবার ব্যান্ড হেয়ার ব্যান্ড দেওয়া আছে সেইগুলোতে এরকম গোল মতো আর একটা বানিয়ে এরকম রাবার ব্যান্ড কি করে লাগাতে হয়, চুলের হেয়ারের জন্য হেয়ার ব্যান্ড করে নিতে পারবেন। তো আবার চাবি রিংও
করে নিতে পারবেন। এইভাবে চাবি রিং করে নিয়েছি, এরকম রিং ঝুলিয়ে রিং বানিয়ে এভাবে পেছন দিয়ে ডাবল করে চাবি রিং আগে ডাবল করে তারপরে ফাইবার কটন ভরে তারপরে চাবি রিং করে নিতে পারবেন বন্ধুরা। তাহলে 1, 2, 3, 3 in 1 বা 4 in 1 যা বলুন একটা জিনিসে তাই হয়ে গেল, রাখি, অ্যাপ্লিক, চাবি রিং, হেয়ার ব্যান্ড সব হয়ে গেল। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনটা ক্লিক করে দেবেন, লাইক শেয়ার কমেন্টসও করবেন বন্ধুরা প্লিজ, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। এখন আমি এই রাখিগুলো দেব বন্ধুরা, হ্যাঁ এখনো দিইনি, এই রাখিগুলো সব পেয়ে যাবেন আমার এই চ্যানেলে, আরও অনেক অনেক কিছু কাজ পেয়ে যাবেন আপনারা। তো একদিনের মধ্যে নমস্কার, জয় শ্রী রাধে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে কৃষ্ণ।